না মুন্নাই বোকা মুন্না এই খাঙ্গে বড় হয়ে গেছে পাটা হবে হ্যাঁ আর বাবা তোমার নাম আজ করছে হ্যাঁ হ্যাঁ এই যে আপনার জোড়া মাল এই যে পায়ে রাখি এই ওয়ান ম্যান কাঁচা এখন হ্যাঁ পড়বি তো 21 কেজি 600 19 কেজি 800 ম্যান হলো ওয়ান ম্যান আর্মি বাবা বাহ ওর তানবির গেছে এর আগেও বড় ভালো আছেন প্যান্ট নষ্ট লাগবে কই মাল নষ্ট হইব বলছি আমি তো বুকে বুকে মারা যাই সেটা জানেন অভ্যাস আছে কিন্তু আমার গরমে একটু মহব্বত দেখাইলাম 2-3 কেজি গোস করতে হেঁটে করতে আমার মতো করে স্টেশনে খাই গেছে দোকানে মাল ধুলাই ছিল ওই সকালের মালই বেশি নয় এক সাইড পরাই ছিল কাস্টমার ছিল দোকানে ওই যে তোমার হাজি সাহেব ভাই আব্বাস হ্যাঁ নেই ভাই বড় গোষ্ঠী বড় এখানে বড় হ্যাঁ